বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বিভিন্ন সময়ে ঋতু পরিবর্তনের কারণে বাচ্চাদের ঠান্ডা বা কাশি হয়ে থাকে। অ্যালার্জিজনিত কাশি বা খুসখুসে কাশি দিয়েই শুরু হয়। কখনো কখনো কফ শক্ত হয়ে দীর্ঘমেয়াদী কাশিতেও পরিণত হয়। এটা শুধু ছোটদেরও নয়, বড়দেরও হয়ে থাকে। কাশি কমানোর জন্য আপনি অনেক সময় বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু ভালো ফলাফল পাননি। তাই বাড়িতে থেকেও আপনি তৈরি করে নিতে পারেন কাশি কমানোর জন্য কিছু উপায়, যা দীর্ঘদিন সেবন করলেও কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তাই আজকে দেখুন আমি ঘরোয়াভাবে কিছু উপাদান দিয়ে কাশি কমানোর জন্য একটি রেমেডি তৈরি করব। তাই বন্ধুরা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, আমরা প্রথমেই নিয়ে নিলাম কয়েকটি তুলসী পাতা। বিভিন্ন প্রকারের তুলসীর পাতা আমাদের দেশে আছে, কিন্তু আমরা এক্ষেত্রে নিয়ে নেব বাবু তুলসীর পাতা। কারণ বাবু তুলসী কাশি কমাতে এবং বুকের জমাট বাঁধা কফ তরল করতে খুবই কার্যকর। তাই কয়েকটি বাবু তুলসীর পাতা আমরা নিয়ে নিলাম। এটাকে থেতলে তারপরে রস বের করে নেব। দেখুন আমি এখন 4 চামচ বাবু তুলসীর পাতার রস নিয়ে নিলাম। এর সাথে এখন আমরা মিশিয়ে নেব গোলমরিচ। কারণ গোলমরিচ খুসখুসে কাশি কমাতে দুর্দান্ত কার্যকর। তাই আমরা 10 থেকে 15টি গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি। এবার এই গুঁড়ো করা গোলমরিচ তুলসী পাতার রসের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর সাথে বন্ধুরা আমরা আরও একটি উপাদান নিয়ে নেব, আর তা হলো আদা। কারণ আদা খুসখুসে কাশি কমাতে দুর্দান্ত কার্যকর এবং আদার মধ্যে একটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা বুকে জমা কফকে তরল করবে এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে কাশিকে খুব সহজেই কমিয়ে ফেলবে। তাই এই আদাটাকেও আমরা থেতলে নিয়ে 1 চামচ আদার রস এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে সর্বশেষ এর সাথে আমরা মিশিয়ে নেব সামান্য পরিমাণ মধু। কারণ মধু শরীরের তাপমাত্রা বৃদ্ধিতে খুবই কার্যকর একটি উপাদান। যে মধু আমরা এখন এর সাথে আধা চামচ মধু মিশিয়ে নিলাম। দেখুন এই মিশ্রণটিকে ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের মিশ্রণ তৈরি করা শেষ। এখন এই মিশ্রণটিকে সামান্য পরিমাণে গরম করে আমরা সেবন করতে পারি। আপনি প্রতিদিন 2 থেকে 3 বার 1 চামচ করে যদি সেবন করেন, তাহলে আপনার খুসখুসে কাশি তো কমবেই, তাছাড়া ধূমপানজনিত কাশি, অ্যালার্জিজনিত কাশি এবং বুকে জমাট বাঁধা কফ তরল করে কাশি কমিয়ে ফেলবে। তবে মনে রাখবেন বন্ধুরা, এটা 1 বছরের নিচের বাচ্চাদের দেওয়া যাবে না। এভাবে আপনি যদি এটা দীর্ঘদিন তৈরি করেন এবং দীর্ঘদিনও সেবন করে থাকেন, তাহলে আপনার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বরঞ্চ আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে এবং ঠান্ডাজনিত কাশি কমে যাবে। তাহলে বন্ধুরা আজকের এ পর্যন্তই। আজকের আমাদের এই স্বাস্থ্য বিষয়ক টিপসটি সম্পর্কে যদি আপনার কোনো ধরনের মন্তব্য থাকে, তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে পরবর্তী স্বাস্থ্য বিষয়ক এমন সব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন, এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই। ধন্যবাদ।